আসসালামু আলাইকুম। ডাক্তার হাসানুল বান্না লাবিন বলছিলাম, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। অনেক ছোট বাচ্চা আছে বা শিশু আছে যাদের দীর্ঘদিন যাবৎ কাশির সমস্যা। তো কাশির সমস্যার জন্য সবচেয়ে বড় যে প্রবলেমটা হয় সেটা হলো যে সে প্রচুর পরিমাণে কাশতে মানে তার বিন্দু পরিমাণ কফ বের হয় না। কফ বের না হওয়ার কারণে কি হয়, তার বুকের মধ্যে মনে হয় যে বা তার গলার মধ্যে মনে হয় গড় সর এরকম একটা শব্দ বোঝা যায়, এবং তার কাশিটা কোনোভাবেই উঠতেছে না। সে যতই কাশতেছে কিন্তু তার কাশিটা উঠতেছে না, এবং একটা পর্যায়ে সে কাশতে সে বমি করে ফেলে। তো এই লক্ষণগুলো যদি আপনারা কোনো পেশেন্টের মধ্যে পান এবং তার বুকের মধ্যে যদি স্টেথোস্কোপ লাগানোর পর আপনারা বুঝতে পারেন যে তার বুকের মধ্যে এক ধরনের ভু ভু সু সু গড় শব্দ করতেছে, সেক্ষেত্রে আপনারা পেশেন্টকে এন্টিমটার্ড যে মেডিসিনটা আছে এই মেডিসিনটা আপনারা তার কন্ডিশন অনুযায়ী আপনারা ওই শক্তি মাত্রার মেডিসিন আপনারা সেবন করতে দিবেন। দেখবেন শিশু বাচ্চা খুব দ্রুত সময়ের মধ্যে আরোগ্যের দিকে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যাদের বাচ্চা দীর্ঘদিন যাবৎ কাশির সমস্যা নিয়ে ভুগতেছে, আপনারা যারা চিকিৎসা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একমাত্র আপনার এলাকায় যদি সুন্দরবন কুরিয়ার সার্ভিস থাকে তাহলেই আপনি আমাদের কাছ থেকে মেডিসিন নিতে পারবেন, এবং আপনার মেডিসিনটি অবশ্যই সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিস থেকে সংগ্রহ করতে হবে। কোনো প্রকার হোম ডেলিভারি মেডিসিন আমরা পাঠাই না। ধন্যবাদ।